ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলায় টানা বর্ষণ ও ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি অস্বাভাবিক হারে বেড়েছে। এতে নদী পাড়ের আরও ৬টি স্থানে নতুন করে বাঁধ ভেঙেছে। সব মিলিয়ে ২০টি পয়েন্টে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে গেছে। এর ফলে প্লাবিত হয়েছে অন্তত ৪০টি গ্রাম। ফেনী পরশুরাম আঞ্চলিক সড়ক তলিয়ে যাওয়ায় পরশুরাম ফুলগাজীর সঙ্গে জেলা সড়কের সরাসরি সড়ক যোগাযোগ ৩ দিন ধরে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন রয়েছে। বুধবার রাতে সদর উপজেলা মোটবি ও ফরহাদনগর ইউনিয়নের কিছু অংশ এবং ছাগলনাইয়া পৌর এলাকার দক্ষিণ ৭০ একাংশ, রেঞ্জুমিয়া, পাঠানগড়, মহামায়া ও মুহুরীগঞ্জ এলাকায় পানি ঢুকে পড়ে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, নদীগুলোর পানি বর্তমানে কিছুটা কমে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও পরিস্থিতি এখনও ঝুঁকিমুক্ত নয়।